What's up, adorable public? Here Shishir and welcome to Vlog 5. And today's vlog, I am going to make a moto vlog. If you wanna see this moto vlog, then keep watching and let's go. This motor vlog and wait, এটা খোলে না কেন মাথা আচ্ছা সো ইটস অল অ্যাবাউট দিস মোটো ব্লগ আর এই মোটো ব্লগে যদিও আমরা ওভার স্পিডিং করার চেষ্টা করেছি আরও ওঠা দরকার ছিল ওঠার একটা ইচ্ছে ছিল কিন্তু আসলে পিকআপের কিছু সমস্যার জন্য ওঠে নাই যাই হোক তো মেন কথা যেটা হচ্ছে আমরা ওভার স্পিডিং করি এবং আমরা চাইবো ওভার স্পিডিং না করার সো এখন কথা হচ্ছে আমি কেন করলাম আচ্ছা আমি করলাম জানি না কেন করলাম যাই হোক তো অবশ্যই হেলমেটটা পরবেন হেলমেটটা সাথে রাখবেন বিকজ হেলমেটটা আপনাকে একটা ভালো লেভেলের প্রোটেকশন দিবে অন্ততপক্ষে আপনার মাথা সো অবশ্যই হেলমেট পরিধান করবেন এবং সেফটি সহকারে ওভার স্পিডিং না করে বাইক চালাবেন এবং আমার জন্য দোয়া রাখবেন যাতে ভালো থাকি সুস্থ থাকি এবং আপনারা সুস্থ থাকবেন সো লাস্টলি সবাই ভালো থাকুন সুস্থ থাকুন এবং নিজের প্রিয়জনকে আগলে রাখুন দেখা হবে নেক্সট ব্লগে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে না কেন সবাই